জঙ্গল যারা ভালোবাসেন ব্রাজিলের অ্যামাজন তাদের কাছে স্বপ্নের সফর। পদে পদে বিপদ, অজানা আতঙ্ক, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন দেশ থেকে প্রত্যেক বছর লাখ লাখ পর্যটক অ্যামাজন ভ্রমণের জন্য ব্রাজিল পাড়ি দেন। তবে অ্যামাজন সফরের জন্য প্রয়োজনীয় অর্থ বা সময় যদি আপনার না থাকে, তবে মন খারাপে কিন্তু কোনো কারণ নেই। কয়েক ঘন্টার মধ্যেও তোমরাও পেতে পারো অ্যামাজন ভ্রমণের অনুভূতি। তো উত্তরবঙ্গের অ্যামাজন কি তোমরা কি কেউ দেখেছো? যদি না দেখে থাকো তাহলে আজকের ব্লগটি তোমাদের জন্য। অ্যামাজন জঙ্গলের কথা আমরা বইয়ে পড়েছি, কিছু ভাগ্যবান এবং বিত্তবান মানুষ হয়তো নিজের চোখে দেখেছেন, কিন্তু সবার পক্ষে অ্যামাজন জঙ্গল সফর সম্ভব হয় না। তাই উত্তরবঙ্গের সিকিয়াঝোড়াকে আপনি বিকল্প অ্যামাজন হিসেবে ভেবেই নিতে পারেন। তবে সেখানে যেতে গেলে কিন্তু আমাদের কারিগরি টাকাও খরচা করতে হবে না। কি চমকে গেলে? শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। সারা বছরই এই জায়গায় ট্যুরিস্টদের আনাগোনা লেগেই থাকে। বাঘ, জঙ্গল, অন্যান্য বন্য জন্তু, পাখি দেখতেও বহু মানুষ এখানে ছুটে আসে। তো তোমরাও ঘুরে আসতে পারো এই মিনি অ্যামাজন সিকিয়াঝোড়া থেকে। বলা হয় এখানে থাকা বেশ কয়েকটি জঙ্গল এতটাই গভীর যে নাকি সূর্যের আলো প্রবেশ করতে পারে না। বক্সা জঙ্গলের জন্য বিখ্যাত আলিপুরদুয়ার, আর এই জেলাতেই রয়েছে উত্তরবঙ্গের অ্যামাজন হিসেবে পরিচিত সিকিয়াঝোড়া। গহন জঙ্গলের মধ্য দিয়ে বইয়ে যাচ্ছে এই নদী এবং সঙ্গে বন্যজন্তুদের দেখা পাওয়ার সম্ভাবনা। একদমই থ্রিলিং ব্যাপার কিন্তু। সিকিয়াঝোড়া নদীর ওপর নৌকা নিয়ে ঘুরলেই দেখতে পাবে বড় বড় জীবজন্তুকে। হ্যাঁ, যদি অবশ্য ভাগ্য ভালো থাকে তাহলেই। এছাড়া বিভিন্ন প্রজাতির পাখিও রয়েছে, চিতা, হরিণ, ভাল্লুক, কাঠবিড়ালি এবং আরও অনেক কিছু। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। ডুয়ার্স হোক বা দার্জিলিং, উত্তরবঙ্গ কিন্তু কখনোই বাঙালির পর্যটকদের নিরাশ করেনি। অ্যামাজন সফরের দুধের স্বাদ খোলে মেটাতেই যেতেই পারো কিন্তু এই সিকিয়াঝোড়া। প্রশাসন ট্যুরিস্টদের আকর্ষণ করার জন্য বিস্তর খরচ করে এই জঙ্গল সুন্দর করে তুলেছে। বর্তমান সময়ে আলিপুরদুয়ার জেলা প্রশাসন বক্সা টাইগার রিজার্ভের সীমানায় অবস্থিত একটি পুরনো এবং জনপ্রিয় পর্যটন স্পট সিকিয়াঝোড়াকে সংস্কার করে নিয়েছে। তোমরাও যদি উত্তরবঙ্গে এসে নৌকা ভ্রমণ করতে চাও তাহলে কিন্তু এই সিকিয়াঝোড়া তোমাদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। নারী শক্তির উত্থানের কাহিনী আলিপুরদুয়ারে। এখানে আছে বন এবং তার মাঝখানে চলছে নদী। সেই নদীপথেই নৌকা করে গেলে মিলতে পারে বন্য জন্তুও। তাই উত্তরবঙ্গে অ্যামাজন বলে পরিচিত এই পর্যটন কেন্দ্র, যার পোশাকি নাম সিকিয়াঝোড়া। শীত পড়তেই তাই এখানে পর্যটকদের ভিড় উপচে পড়েছে। স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই এটার পরিচালনা করেন এবং দায়িত্বে রয়েছেন জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি। মহিলা ক্ষমতায়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু এই আলিপুরদুয়ারের সিকিয়াঝোড়া। তো এই সিকিয়াঝোড়াতে তোমরা কিভাবে যেতে পারবে এবং আমরা কিভাবে গেছি সেই সমস্ত কিছুই থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটি দেখো এবং উপভোগ করো। মনে একরাশ আনন্দ নিয়ে কোনো এক রবিবারে তো আমরা ঠিক বেরিয়ে পড়েছিলাম, কিন্তু এক্স্যাক্ট ডেটটা আমার ঠিক মনে নেই। তো মোটামুটি বর্ষার শেষের দিকেই আমরা গেছিলাম এইখানে। তো আমার ভিডিওটি পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো আমাদের মাঝপথে বলবো না, মানে জাস্ট কিছু দূর আগেই আমাদের যেই গাড়ি নিয়ে আমরা গেছিলাম, তো সেই গাড়িটার চাকা নষ্ট হয়ে যায়। তো আমার ননদের হাজব্যান্ড, যেহেতু আমাদের বাড়ির মানে কাছাকাছি, তার বাড়ির কাছাকাছি আর কি ঘটনাটি ঘটেছে, তো সে তার গাড়ি নিয়ে যায় এবং তারপরে আমরা গাড়ি এক্সচেঞ্জ করে আমরা জার্নি আমাদের স্টার্ট হয়। এখন আমরা আলিপুরদুয়ার মেইন শহরে পৌঁছে গেছি। তো আলিপুরদুয়ারে ঢুকেই আমরা সকালে ব্রেকফাস্ট করে নিই। তো সকালে যদিও বাড়ি থেকে আমরা বেরিয়েছি অল্প ভাত খেয়ে, তো তারপরে ওখানে মোটামুটি 11টা সাড়ে 11টার দিকে তাও খিদে পেয়ে যায়। তো আমরা ওখানে পুরি সবজি অর্ডার করি এবং সেখানে আমরা খেয়ে নিই। তারপর আমরা বেরিয়ে পড়ি সিকিয়াঝোড়ার উদ্দেশ্যে। এটা হলো আলিপুরদুয়ার স্টেশন, রেল স্টেশন।
এবার বৃষ্টি ভেজা রাস্তা, ভীষণ সুন্দর ওয়েদারটা ছিল, যার জন্য এত ভালো লাগছিল দেখতে। আর এটা একটা ব্রিজ ক্রস করছিলাম আমরা। রাস্তায় চলতে চলতে আমাদের হাতির দর্শন পাই, আমরা হাতি দেখি। তো সোনা মা তো ভীষণ খুশি ছিল ওই হাতি দেখে। এই প্রথম ওরা মানে হাতি দেখে আর কি সামনাসামনি। আলিপুর বা কুচবিহার থেকে কিন্তু খুবই কাছে সিকিয়াঝোড়া। তো মোটামুটি কুচবিহার থেকে 36 কিলোমিটারের মতন ডিস্টেন্স হবে, ঠিক আছে। তো কোনোখান থেকে কিন্তু ডাইরেক্ট যাওয়ার কোনো গাড়ি নেই। তো কুচবিহার থেকে যদি যাও তাহলে কুচবিহার থেকে বাসে উঠে প্রথমে আলিপুরে যেতে হবে। আলিপুর বাস স্ট্যান্ড থেকে সেখানে ছোট গাড়ি বা অটো রিজার্ভ করে আলিপুর বাস স্ট্যান্ড থেকে 9 কিলোমিটারের মতন রাজাভাত খাওয়া যাওয়ার পরে যে হাই রোড পড়বে সেটার বাঁ দিকে হাই রোড দিয়ে উঠে হাই রোড ধরে সোজা ডান দিকে চলে যেতে হবে। মোটামুটি 6 কিলোমিটার যাওয়ার পর হাতের বাঁ দিকে মা গ্রিনভেরি ভিউ বলে একটা হোটেলের সাইনবোর্ড পাবে। তো সেই সাইনবোর্ডের পাশে দেখবে একটা মেঠো রাস্তা। তো সেই রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে গেলে কিন্তু পৌঁছে যাবে সিকিয়াঝোড়া। এবার আমরা পৌঁছে যাই আমাদের ডেস্টিনেশনে সিকিয়াঝোড়াতে। তো এখানে ঢুকতে একটা টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কেটে নিতে হয়। টিকিট কেটে তারপর আমরা ভিতরে প্রবেশ করি। কই যায় এই ঠাকুরে যাওয়া যাবে কি? যাওয়া যাবে। এই যে আমরা যেই সময় গেছিলাম ওয়েদারটা এত সুন্দর ছিল এবং একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, যার জন্য না এই জায়গাটা আরও বেশ অন্যরকম সুন্দর লাগছিল দেখতে। আর এখানে একটা সাঁকো রয়েছে, তো সেই সাঁকোটা পার করে আবার ওই পাশটাতে যাওয়া যায়। ওই পাশটাতে একটু জঙ্গলের মতন রয়েছে, আর ওদিকটা তাছাড়া আর কিছু নেই। এই চলে এসেছি আমরা এখন নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। আর এই নৌকা ভ্রমণে কিন্তু দেখা যেতে পারে, মানে দেখা মিলতে পারে যদি ভাগ্য ভালো থাকে বন্যজন্তুরও। কিন্তু আমাদের ভাগ্য খুব একটা বেশি ভালো ছিল না, তো আমরা কয়েকটা পাখি দেখতে পেরেছিলাম, আর তাছাড়া কিছুই আমরা দেখতে পাইনি। আর ওখানে যেটা দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে বিভিন্ন বাচ্চাদের খেলনার জিনিস, মানে পার্কের মতন আর কি, খেলার জিনিস, খেলাধুলো করার জিনিস। তো আমরা এখন নৌকায় উঠে পড়েছি। খুব ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তাই সবাই ছাতা মেলে ধরেছিল। আস্তে আস্তে কিন্তু আমরা এখন জঙ্গলের দিকে এগোচ্ছি। দুপাশে রয়েছে বন, আর তার মাঝখানে চলছে কিন্তু নদী, আর এই নদীতে কিন্তু আমরা নৌকা করে যাচ্ছি।
আর এই নৌকা ভ্রমণের সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হয় যে এই সময়টাতে খুব চুপচাপ একদম সাইলেন্ট থাকতে হয়, তাহলে যদি জীবজন্তু যদি দেখা যায়। কিন্তু আমরা অনেক কজন ছিল, মানে আরও অন্যান্য প্যাসেঞ্জাররা ছিল, এবং তারা এত কথা বলছিল যে কোনোভাবেই মানে জন্তুদের দেখা পাওয়া সম্ভবই নয়। বারবার করে বলা হচ্ছিল যে তাদেরকে চুপ থাকতে, কিন্তু বাচ্চা কাচ্চা ছিল তো, যার জন্য তারা চুপও হচ্ছিল না, তার জন্য আর আমরা দেখতেও পারিনি সেরকমভাবে। কিন্তু এই সময় এই ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছিল, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যেরকম লাগছে। তো শীতের দিনে যেহেতু কড়া রোদ থাকে, সেই সময় গেলে হয়তো একটা আলাদা রকম একটা সৌন্দর্য, আলাদা রকম একটা অনুভূতি। কিন্তু এই বর্ষার সময় জঙ্গল সত্যি একটা না আলাদা রকম অনুভূতি, একটা আলাদা রকম একটা ফিলিংস। দেখো একদম ঘন জঙ্গল এবং তার মাঝখানে কিন্তু নদী, আর তার মাঝখান দিয়ে কিন্তু আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি। এখানে দেখো আমরা গভীর জঙ্গলে লেখা একটা পোস্টার দেখা যাচ্ছে। এইটুকুনি পর্যন্তই নৌকাটা কিন্তু নিয়ে আসে আমাদেরকে, মানে এইটুকুনি পর্যন্তই লাস্ট ডেস্টিনেশন, তারপরে আর যাওয়া যায় না। হ্যাঁ, তুমি যেতে পারো, তাহলে তাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হয়। এক্সট্রা পেমেন্ট করলে পরে তারা একটু কিছু দূর আরেকটু গভীর জঙ্গলে নিয়ে যায়। তো যেহেতু আমরা আরও অনেক প্যাসেঞ্জার ছিল, তো তারা কেউই রাজি হয়নি, যার জন্য আর সেটা আমরা করিনি, সেটা আর আমাদের করা সম্ভব হয়নি। আরও সম্ভবত 100 টাকার মতন দিলে পরে ওরা আর একটু জঙ্গলের ভিতরে ঢোকাবে। এই নৌকা ভ্রমণের টোটাল সময় হচ্ছে তোমার 35 থেকে 40 মিনিট টোটাল সময়, মানে যাতায়াত মিলে। আর এটার ভাড়া হচ্ছে 60 টাকা পার হেড। এবার এই যে ভেতরে যে দেখতে পাচ্ছ এই জঙ্গল ভেতরে, এখানেও কিন্তু নৌকা নিয়ে যায়, তার জন্য কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হয়, কিন্তু আমাদের এক্সট্রা পেমেন্ট করা হয়নি, যার জন্য আমরা এখানে ভেতরে যাইনি। এখানে দেখো এত গভীর জঙ্গল যেখানে কিন্তু সত্যি সূর্যের আলো কিন্তু এখানে একদমই প্রবেশ করতে পারে না। মোটামুটি আমাদের কিন্তু এখন আমরা ব্যাক করছি, অনেকটা পথ চলে এসেছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো ভিডিও এর আগে অনেকটা ভিডিওর কোয়ালিটি অনেকটা অন্ধকার ছিল, কারণ যেহেতু গভীর জঙ্গলে ছিলাম। তো এখন অনেকটাই হালকা জঙ্গলে চলে এসেছি, এবং আমরা এখন নৌকা থেকে আমরা এখন নামবো। কিন্তু আমার ছেলে এবং সোনা মা দুজনেই কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে এই ভ্রমণে, ভীষণ মজা করেছে ওরা। এই ফার্স্ট সোনামা এবং সোনামায়ের তো এই ফার্স্ট নৌকাতে ওরা উঠেছে, তো ওদের আনন্দ দেখে সত্যি আমরা ভীষণ আনন্দিত। তো মানে এটা কিন্তু ভীষণ সুন্দর, বাচ্চাদেরকে নিয়ে আসলেও কিন্তু বাচ্চারা ভীষণ আনন্দ পাবে। মোটামুটি এখন এই 3:30টার মতন বাজে। তো এখন এই পাশটাতে রয়েছে পার্কের মতন, তো বাচ্চাদের খেলার সুন্দর সুন্দর মানে জিনিস রয়েছে। তো এখানে কিছুটা আমরা টাইম স্পেন্ড করলাম।
এখানে সব স্ট্যাচু, হরিণের স্ট্যাচু, হাতির স্ট্যাচু দেখা যাচ্ছে। এগুলো কিন্তু একটা অরিজিনাল নয়। আমার ছেলে হরিণের উপর বসে আছে। কোথায় চড়েছো? তো আমরাও একটু ছোট হয়ে গেলাম, তো শুধু কি ওরাই দোল খাবে নাকি, এবার আমরাও দোলনায় উঠে পড়লাম। আর ওদের সাথে কিন্তু আমরাও খুব এনজয় করেছি। আর এই যে এই ঢিপিটা কিন্তু ভীষণ মজা লাগে, এই ঢিপিটাতে উঠতে। তো পার্কে গেলে সিরিয়াসলি এখন বড় হয়ে গেছি, পার্কে গিয়ে আমাদেরকে আর উঠতে তো দেয় না। তো এখানে লোকজন কম ছিল, তো অত দেখছিল না সেরকমভাবে। তো ওদের সাথে সাথে কিন্তু আমরাও খুব মজা করেছিলাম। এবার আমরা রাজা ভাত খাওয়া হয়ে ফিরছিলাম। তো রাজা ভাত খাওয়া মন্দিরে একটু ঠাকুর দর্শন করে এবার চলে আসলাম এখানে। তার অপোজিটে একটা রেস্টুরেন্ট রয়েছে, ছোট্ট রেস্টুরেন্ট। তো এখানে আমরা একটু সন্ধ্যার টিফিন করলাম, মোমো, চাউমিন এই সমস্ত কিছু খেয়ে দিয়ে তারপর আমরা ব্যাক করছি। রাজাভাত খাওয়া ফরেস্টের ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি। অনেকটাই আমরা চলে এসেছি, আমরা এখন আলিপুরদুয়ারের স্টেশন পার করছি। ফেরার পথে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো দিদিদেরকে আমরা নামিয়ে দিয়ে তারপরে আমরা বাড়িতে চলে আসি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই তপাস ক্রিয়েশনের সাথে জুড়ে থেকো। থ্যাংক ইউ সো মাচ।